একটু চাপুন এইদিকে বাইরের দিকে, চাপুন আবার চাপুন জোরে, লুজ ছেড়ে দিন পা। সিরিয়াসের এমএসি করছি, চাপুন বাইরে। এটা আইসোমেট্রিক কন্ট্রাকশনের পরে পারকাশন গান দিয়ে ওনার প্রস্তুত নিচে মাসলগুলো আছে তাদেরকে আমরা দিয়েছি। খুব সুন্দর, বিউটিফুল। আর একটু উপরে হবে, বুঝতে পারছি কিনা, খুব ভালো। এখন কেমন ফিল হচ্ছে? এখন বেশ বেটার লাগছে প্রথমে।